আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রমজান স্পেশাল একটি নতুন মজাদার সহজভাবে তৈরি করা যায় এরকম একটি চিকেন ভেজিটেবল রোল তৈরি করে দেখাবো। খুবই সিম্পলভাবে তৈরি করার চেষ্টা করেছি যাতে খুব বেশি ঝামেলা করা না লাগে। তো ফার্স্টে আমি দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ তেল। এখানে তেলের সাথে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। তো রসুনটাকে আমি জাস্ট 1 মিনিটের মতো একটু ভেজে নেব। তারপর এখানে আমি স্লাইস করে কিছু মুরগির মাংস কেটে নিয়েছি। এটাকে একটু পাতলা পিসেস করে নিয়েছি ছোট ছোট করে। তারপর এটা আমি রসুনের সাথে একটু ভেজে নেব। এই জাস্ট 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। চিকেন পিসটা একটু পাতলা করে করার চেষ্টা করবেন, তাহলে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি 1 টেবিল লবণ। এবার এটাকে আমি আরও 1 মিনিট একটু ভেজে নেব যাতে আদার কাঁচা স্মেলটা চলে যায়। এবার আমি এখানে অ্যাড করে দিব 1/2 টেবিল চামচ করে হলুদ গুঁড়ো, 1/2 টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিব মরিচের গুঁড়ো 1/2 টেবিল চামচ। এবার এটাকে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নেব। আমি কিন্তু এখানে পানি অ্যাড করব না। এখানে এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ কুচি, ঝালটা আপনার পছন্দ মতো দিয়ে দিবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো আর দিয়ে দিচ্ছি গাজর, এটা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। এবারে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আলু। সবজিটা কিন্তু আপনারা পছন্দ মতো ইউজ করতে পারেন। তো এবার সবগুলোকে আমি এই তেলের মধ্যে ভালো করে একটু সেদ্ধ করে ভেজে নেব। এখানে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। সবজিতে যে পরিমাণ পানি আছে সেটাতে আমার সবজিগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে, আর এটাকে 95% সেদ্ধ করলে কিন্তু হয়ে যাবে। তো এই তেলের মধ্যে আমি কিন্তু নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়েছি, আর যখন পানিটা শুকিয়ে গেছে দেখেন এটা একদম কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে আগে কিছু শীট রেডি করে নিয়েছিলাম। এবার এগুলোকে আমি সুন্দর করে মাঝ বরাবর পুরোটা দিয়ে এক সাইড করে তারপর এটাকে ফোল্ড করে নিব। আর একটু দেখলেই বুঝতে পারবেন আমি কী করে ফোল্ড করছি। সাইডে একটু ময়দা লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে পানি দিয়েও লাগাতে পারেন। তো এভাবে করে আমি সবগুলোকে ফোল্ড করে নেব। আর শীটটা কিন্তু অবশ্যই একটু পাতলা করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু অনেকটা ক্রিস্পি হবে, আর এটা কিন্তু অনেক তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে, আর খেতে কিন্তু ভীষণই মজা হয়। অনেক সময় শীটটা দেখা যায় একটু ভারী হয়ে গেলে ভেতর পর্যন্ত কিন্তু ক্রিস্পিনেসটা এতটা থাকে না। তো এভাবে করে আমি সবগুলোকে কিন্তু করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে ফ্রাই করব, আর এ পর্যায়ে চাইলে কিন্তু আপনারা ফ্রোজেন করতে পারেন। তো এবার আমি এটাকে ফ্রাই করে নিচ্ছি। একবার একটু বেশি করে বানালে হয় কি, ফ্রোজেন করে রাখলে আপনি তার টাইমে ঝটপট করে রেডি করে নিতে পারেন। এটা কিন্তু অনেকটা ঝামেলাবিহীন। আমি কিন্তু এরকমটাই করি, তারপর প্রয়োজন মতো ভেজে নিই। তো এটাকে একটু মিডিয়াম আঁচে ভাজতে হবে, এটাকে খুব বেশি হাই হিটে ভাজা যাবে না। তো মিডিয়াম আঁচে দেখুন কতটা ক্রিস্পি লাগছে দেখি, আর খেতে দুর্দান্ত মজা হয়েছিল। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন সিম্পল এই রেসিপিটি। আশা করি আপনাদের ইফতারে ভালো একটি আইটেম হবে। তো কেমন লাগলো জানাবেন, আর সবাই পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।